তোমার চোখে প্রথমবার ডুবে গিয়ে মনে হলো এ জীবন শুধু তোমাকেই ঘিরে লেখা। আমার প্রতিটি নিঃশ্বাস আজ তোমার নামে প্রেমের গান হয়ে বেঁচে আছে। হাসি লুকিয়ে রাখি, ভেতরে জমে থাকে কান্না। সবাই ভাবে সুখী আমি, কেউ বোঝে না ভাঙা মনটা। চোখের পানি ঝরে রাতের অন্ধকারে, শুধু বালিশ বোঝে আমার কষ্টটা। মানুষের ভিড়ে থেকেও আমি একা, তোমার অভাবে ভেঙে যায় আমার হৃদয়টা। কান্নার শব্দ চাপা দে, কিন্তু বুকের ব্যথা চেপে রাখি কই। ভালোবাসার নামে পেলাম শুধু আঘাত, তবুও ভুলতে পারি না তোমায় কোনোদিনও। মন চায় ভেঙে পড়ি তোমার কাঁধে, কিন্তু তুমি তো পাশে নেই। তাই চোখে জল মুছে নিজের হাতে, নিঃশব্দে ডুবে যায় কষ্টের ভাষায়। মানুষের হাসির আড়ালে কত যে কান্না লুকোনো থাকে, তা শুধু সেই মানুষটাই জানে, যার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সবাই বলে সময় নাকি সব দুঃখ ভুলিয়ে দেয়, কিন্তু আসল সত্য হলো সময় শুধু শেখায় কিভাবে কাঁদা না দেখিয়ে বাঁচতে হয়। ভালোবাসা ভেঙে গেলে বুকের ভেতর ফাঁকা এক শূন্যতা তৈরি হয়, যেটা কোনো শব্দে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায় নিঃশব্দ রাতে। কষ্ট আসলে দূরে ঠেলে দেয়, আবার কাছেও টেনে আনে, নিজের সাথে, নিজের যন্ত্রণার সাথে। মানুষ যতটা কাঁদে চোখের জলে, তার থেকেও বেশি কাঁদে নীরবতায়। যে হৃদয় সত্যি ভালোবাসে, সেই হৃদয়ই সবচেয়ে বেশি আঘাত পায়। হাসির আড়ালে লুকোনো কষ্টগুলো সবচেয়ে গভীর। দূরে থাকলেও কিছু মানুষ হৃদয়ে থেকে যায়, আর কাছাকাছি থেকেও কিছু মানুষ একদিন অচেনা হয়ে যায়। স্বপ্ন ভাঙার শব্দ শোনার মতো কষ্ট আর কিছুই নেই। কষ্টের কথা বলতে গেলে আসলে শব্দও কেঁদে ওঠে, তবু কিছু কষ্টের লাইন দিলাম তোমাদের জন্য। মানুষ যতটা কাছে আসে, বিদায় ততটাই কষ্ট দেয়। হাসির আড়ালে লুকিয়ে থাকে অগণিত অশ্রু। যার জন্য সবকিছু ছেড়ে দেওয়া যায়, সেই একদিন সব কিছু ফাঁকা করে দিয়ে চলে যায়। ভালোবাসা যত গভীর হয়, আঘাতও তত গভীর হয়। কষ্ট কাউকে দেখানো যায় না, শুধু নিজের বুকেই চাপা থেকে যায়। কষ্ট মানুষকে নীরব করে দেয়, আর নীরবতা অনেক কিছু বলে দেয়। যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, কষ্টও আসে সবচেয়ে বেশি তার থেকে। হাসির আড়ালে লুকোনো কষ্টগুলো সবচেয়ে গভীর। কথায় বোঝানো যায় না, কিছু কষ্ট শুধু চোখের পানিতে ঝরে। মানুষ ভুলে যায়, কিন্তু কষ্ট ভুলে যায় না। ভালোবাসা যত বড়, ভাঙার সময় কষ্টও তত গভীর। চিৎকার করে কাঁদতে ইচ্ছে হয়, তবুও নীরবতা বেছে নিতে হয়। সুখের ভিড়ে সবাই থাকে, কষ্টের সময় কজন থাকে? চারপাশে অনেক মানুষ থাকলেও যখন মনে হয় কেউই সত্যিকারে আমার নয়, যাকে চাই সে যদি না আসে, প্রতিটা মুহূর্ত বোঝা হয়ে যায়। যাকে প্রাণ দিয়ে ভালোবাসি, সেই যদি অবহেলা করে, যেটা পেতে চেয়েছিলাম সেটা হাতের নাগাল থেকেও হারিয়ে যাওয়া। কষ্ট আসলে জীবনের অংশ, কিন্তু কখনো কখনো মনে হয় বুকের ভেতরটা ফেটে যাবে। কখনো মনে হয় আমি থাকি পৃথিবীর একাকী কোণে, যেখানে শব্দ নেই, শুধু নীরবতার ভোজা। হাসি মুখে দিন কাটাই, কিন্তু ভেতরটা কাঁদে, অশ্রু গোপনে মুছি। কেউ যেন দেখে না পায়। যে মানুষটি আমার হৃদয় দখল করেছে, সে হয়তো ভাবেও না আমি কতটা ভাঙছি। প্রতিটি আশা ভাঙে, প্রতিটি স্বপ্নে ধোঁয়া ফিরে আসে, শুধু কষ্টের নীরব সঙ্গী। কষ্ট ও চুপচাপ শেখায় শক্ত হওয়ার পাঠ, কিন্তু কখনো কখনো মনে হয় শুধু চুপচাপ থাকলে ভালো, কারণ বোঝার কেউ নেই। কষ্টের নদী, কিছু কষ্ট থাকে কথা বলার মতো নয়, শব্দের মধ্যে আটকাতে পারি না। হৃদয় ভাঙে, চোখ ভিজে যায়,
তবু মুখে হাসি ধরে রাখি, যেমন নীরব নদী বয়ে চলে। কেউ দেখতে পায় না তার গভীরতাকে। যে মানুষটিকে সব চাই দিয়ে ভালোবাসি, সে হয়তো জানে না আমি কতটা ভেঙে পড়েছি। প্রতিটি আঘাত, প্রতিটি অবহেলা মনে করে টুকরো টুকরো করে আমার স্বপ্ন ভাঙে। দিন যায়, রাত আসে, একাকিত্বের ছায়া ভারে। মনে হয় এই কষ্ট কখনো শেষ হবে না। কেউ জিজ্ঞাসা করে না, কেউ বোঝে না, শুধু আমি, আমার স্মৃতি আর আমার দুঃখ। কিন্তু এই কষ্টও শেখায় কিছু, শেখায় ধৈর্য, শেখায় সহ্য করার শক্তি। যদি কখনো কেউ দাঁড়ায় পাশে, এই কষ্টে হয়তো একদিন শুধুই স্মৃতি হয়ে যাবে। তবুও মাঝে মাঝে মনে হয় এই নীরব কষ্টের নদীতে আমি ডুবে যাব। কেউ কিছু বুঝবে না, কেউ ধরা দেবে না, শুধু কষ্ট, আমি আর নীরবতা। কিছু কষ্ট আসে অপ্রত্যাশিত, শুধু বুকের ভেতরে নীরবভাবে বসে। চোখে পড়ে না কেউ, শুনে না কেউ, তবু সে থাকে যেন ছায়া অভিরাম। দিনের আলোয় সবাই ব্যস্ত, আমি দাঁড়িয়ে একা। হঠাৎ মনে হয় যে হাসি মুখে রাখি সেটি শুধু ছদ্মবেশ। ভেতরে অশ্রু ঝরে, মনে হয় হৃদয় ফেটে যাবে কোনো একদিন। কিন্তু কষ্টের মাঝে এক অদ্ভুত আলো থাকে, ছোট্ট নীরব, যেন বাতাসের স্পর্শ। সে বলে, ধৈর্য ধরো, এই রাতও শেষ হবে। যখন আকাশে মেঘ ঘন হয়, আমি মনে করি আবার সূর্য উঠবে। যে মানুষকে আশা করেছিলাম হয়তো ফিরে আসবে না, কিন্তু নিজের জীবনের সূর্যকে আমি হারাবো না। কষ্ট শিখিয়েছে শক্ত হওয়া যায়, ভাঙা হৃদয়ও একদিন আবার ভালোবাসতে পারে। নীরব কষ্টের নদীও একদিন সমুদ্রের সাথে মিশে যাবে, আর তার ঢেউয়ে আমার আশা নতুন করে জন্ম নিবে। তাই আমি হাঁটতে থাকি, হৃদয় ভারী হলেও চোখে আকাশের আলো দেখি। কষ্ট আমার সঙ্গী, কিন্তু আশা আমার বাতিঘর। অবহেলা এমন এক অদৃশ্য আঘাত যা মানুষকে ধীরে ধীরে ভেতর থেকে খেয়ে ফেলে। অবহেলার ব্যথা কষ্টের চেয়েও গভীর, কারণ এটা কখনো সরাসরি প্রকাশ পায় না। যে মানুষ অবহেলার শিকার হয়, তার চোখে মুখে হাসি থাকলেও হৃদয়ের ভেতরে জমে থাকে একরাশ নিঃশব্দ কান্না। অবহেলা মানে কেবল কথা না বলা নয়, বরং যেখানে আমাদের অস্তিত্বকে অপ্রয়োজনীয় মনে করা হয়, যেখানে আমাদের উপস্থিতি অগোচরে থেকে যায়, সেখানেই অবহেলা জন্ম নেয়। এক সময় হয়তো ভালোবাসা ছিল, স্নেহ ছিল, যত্ন ছিল, কিন্তু ধীরে ধীরে সব কিছু ফিকে হয়ে যায়। যে মানুষ একসময় সব খেয়াল রাখত, হঠাৎ করে আর খোঁজ নেয় না। বার্তা পাঠালেও উত্তর আসে দেরিতে, অথবা একেবারেই আসে না। এই নীরব দূরত্বই অবহেলার সবচেয়ে বড় চিহ্ন। মানুষ আসলে কথা রাখাতে ভাঙে না, বরং অবহেলার নীরবতায় ধীরে ধীরে মরে যায়। কারণ কথা শোনা না যাওয়ার যন্ত্রণা শব্দের আঘাতের চেয়েও বেশি। অবহেলা শুধু সম্পর্ক নয়, স্বপ্নকেও মেরে ফেলে। একজন মানুষ যখন বারবার অবহেলার শিকার হয়, তখন সে নিজের ভেতরে প্রশ্ন করতে থাকে, আমি কি সত্যিই অপ্রয়োজনীয়? আমার ভালোবাসা, আমার যত্ন সব কি তবে অর্থহীন? এই প্রশ্নগুলো তাকে মানসিকভাবে ভেঙে দেয় আর নিজের প্রতি আস্থা কমিয়ে দেয়। কিন্তু অবহেলার মাঝেও লুকিয়ে আছে শিক্ষা। এটা শেখায় আমরা সবাই সমানভাবে মূল্যবান নই সবার কাছে। যেখানে অবহেলা আছে, সেখানে থাকার মানেই হলো নিজেকে ছোট করে দেখা। অবহেলা আসলে চোখ খুলে দেয় কাদের সঙ্গে থাকা উচিত আর কাদের থেকে দূরে সরে আসা উচিত। জীবনের সত্যিটা হলো, আমরা যার কাছে অমূল্য, সে কোনোদিনে আমাদের অবহেলা করবে না। যে অবহেলা করে, সে কখনো সত্যিকারের আপন ছিল না। অতএব অবহেলা আমাদের শেখায় নিজেকে অযথা অবমূল্যবান না করতে, নিজের ভালোবাসা সঠিক জায়গায় দিতে, আর সেই মানুষদের আঁকড়ে ধরতে যারা সত্যি আমাদের গুরুত্ব দেয়। অবহেলা তাই একদিকে শূন্যতা, অন্যদিকে উপলব্ধি। এটা কষ্ট দেয়, ভেঙে দেয়, কিন্তু আবার আমাদের শক্তিও যোগায়। কারণ অবহেলার যন্ত্রণা পার হওয়ার পর আমরা বুঝি নিজেকে ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। কিছু কষ্ট আসে শব্দহীন, শুধু মন ভেঙে ফেলে, বোঝা যায় না কারো। হাসি মুখে দিন কাটায়, কিন্তু রাতের আধারে চোখ ভিজে যায়।
প্রতিটি স্মৃতি যেন ছুরি, প্রতিটি ভাবনা যেন বেদনায় ভরা। আমি দাঁড়াই একা, যেখানে কেউ আসে না, কেউ দেখে না। পিছনে পড়ে গেছে অতীত, স্মৃতির ছায়ায় ভেঙে পড়ে মন। প্রিয় মানুষটি হয়তো জানে না আমি কতটা হারিয়ে যাচ্ছি নিজস্ব দুঃখে, কিন্তু কষ্টের নদীতে এক অদ্ভুত আলো মৃদু জলমল করে। সে বলে, এটাই শুধু এক অধ্যায়, এই রাতও শেষ হবে। মেঘ যত ঘন হোক, সূর্য আবার উকি দেবে। একটু ধৈর্য ধরলেই দেখা যাবে। ভেঙে যাওয়া স্বপ্নগুলোই আমাকে শিখিয়েছে কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে দাঁড়াতে হয়। যে আশা হারিয়েছিলাম সে নতুনভাবে জন্ম নেবে। প্রতিটি কষ্টের ছায়া, প্রতিটি নিঃশ্বাসের বেদনা একদিন কেবল আমার শক্তি হয়ে থাকবে। আমি হেঁটে চলি, পায়ে নিদর্শন মাটি ছুঁয়ে যায়। নীরবতা আমার সঙ্গী, কিন্তু আলো আমার পথ প্রদর্শক। আজ কষ্ট আছে, কালও থাকতে পারে, কিন্তু একদিন হৃদয় আবার হাসবে। একদিন পৃথিবী আমার জন্য আলো জ্বালাবে, আর কষ্টের নদী সমুদ্রের মাঝে মিশে যাবে। অবহেলা এমন এক অনুভূতি যার কোনো শব্দ নেই, কিন্তু যার যন্ত্রণা গভীর। ভালোবাসার সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক, কিংবা আপনজনের কাছে, যেখানে অবহেলা থাকে সেখানে ধীরে ধীরে ভাঙন নেমে আসে। মানুষ কখনো কথার আঘাতে নয়, বরং নীরব অবহেলার ভেতর থেকে ভেঙে পড়ে। এক সময় যে স্নেহ মাখা সম্পর্কটাকে আঁকড়ে ধরে বাঁচত, সে মানুষটাকে প্রিয় ভেবেছিল জীবনের সব কিছুতে। সেই মানুষটির অবহেলা তাকে নিঃশেষ করে দিতে থাকে। অবহেলার সবচেয়ে বড় কষ্ট হলো এটা চোখে দেখা যায়, কিন্তু মনে গভীর ক্ষত তৈরি করে যায়। একদিন হঠাৎ বুঝতে পারি আমার হাসি স্নান হয়ে গেছে, কথার ঝলক কমে গেছে, আর ভেতরে জমেছে একরাশ নিঃশব্দ অভিমান। তবে অবহেলা কেবল কষ্টই দেয় না, শিক্ষাও দেয়। অবহেলা শেখায়, যেখানে আমাদের মূল্য দেওয়া হয় না সেখানে থেমে থাকার কোনো মানে নেই। যে ভালোবাসা যত্নের অভাবে শুকিয়ে যায়, সেটা আঁকড়ে ধরে বেঁচে থাকা মানে নিজের প্রতি অন্যায় করা। জীবন আসলে খুব ছোট, যে আমাদের অবহেলা করে তাদের দিকে সময় নষ্ট করার মতো নয়, বরং খুঁজে নিতে হবে সেই মানুষগুলোকে যারা আমাদের উপস্থিতিতে আনন্দ পায়, আমাদের কথায় শান্তি খুঁজে নেয়, আর আমাদের মূল্য দিতে জানে। অবহেলা তাই একদিকে অভিশাপ, অন্যদিকে মুক্তির বার্তা। অভিশাপ কারণ এটা ভেঙে দেয়, কাঁদায়, একা করে দেয়। মুক্তি কারণ এটা চোখ খুলে দেয়, শেখায় নিজের গুরুত্ব বুঝতে আর সত্যিকার মানুষ চেনাতে। অবহেলা মানুষকে কুড়ে কুড়ে খায়। অবহেলা একটা অদৃশ্য ব্যথা, যে পায় সে নীরবে পড়ে যায়, যে দেয় সে হয়তো টেরই পায় না। অবহেলা ভালোবাসাকে ধ্বংস করে, আত্মবিশ্বাসকে ভেঙে দেয়, স্বপ্নগুলোকে স্নান করে ফেলে। তবু অবহেলার মধ্যে একটা শিক্ষা লুকিয়ে থাকে। যেখানে কেউ অবহেলা করে সেখানে আসলে আমাদের থাকার কথা নয়। অবহেলা শিখিয়ে দেয় নিজেকে গুরুত্ব দিতে, নিজের প্রতি যত্নশীল হতে, আর সেই মানুষদের আঁকড়ে ধরতে যারা সত্যি আমাদের মূল্য দেয়।